হিমেল শপের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। কানে কম শুনতে পাওয়া ব্যক্তিদের জন্য আজকের প্রোডাক্টটি। অনেকেই কানে কম শোনার কারণে অনেক সমস্যার মধ্যে পড়ে। আপনাদের এই সমস্যা সমাধানের জন্যই এই হেয়ারিং অ্যাম্পলিফায়ারটি। তাহলে চলুন প্রোডাক্টটি রিভিউ করে ফেলি, যেতে কি কি পাচ্ছি আর এর সুবিধাগুলো কি কি, বা এইটা দিয়ে আমরা হচ্ছে যে কিভাবে হচ্ছে যে আপনার কানে কম শোনার সমস্যাটা হচ্ছে দূর করতে পারি। প্রোডাক্টটি প্যাকেজিং প্রিমিয়াম কোয়ালিটির, এটা অবশ্যই মানতে হবে, ঠিক আছে। এবং প্রোডাক্টের বক্সটা কিন্তু দেখতে অনেক জোস লাগতেছে, আমার কাছে কিন্তু জোস লাগছে প্রোডাক্টের বক্সটা। উপরে হচ্ছে যে স্কাই ব্লু দিয়ে হচ্ছে যে একটা শেপ দেওয়া, অ্যান্ড ভিতরের শেপটা হচ্ছে যে হলুদের কালার দিয়ে করা। তো বক্সটি হচ্ছে যে খুললেই আমরা ফার্স্টেই যেটা পাবো সেটা হচ্ছে যে একটা ইউজার ম্যানুয়াল গাইড, অর্থাৎ হচ্ছে যে অ্যাম্পলিফায়ারের যে ইউজার ম্যানুয়াল গাইড আছে সেটা আপনি পেয়ে যাচ্ছেন এখানে। আপনি এটার মাধ্যমে হচ্ছে যে যেই সেটিংসগুলো আছে এই অ্যাম্পলিফায়ারের, আপনি সেগুলো এখান থেকে দেখে নিতে পারেন। ওকে, আর হচ্ছে যে তারপরেও আমি কিছু আপনাদের এখান থেকে বলে দিব। তারপরে যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে সম্পূর্ণটাই হচ্ছে যে দেওয়া আছে, একটা অ্যাম্পলিফায়ার দেওয়া আছে, আপনার হচ্ছে যে চারটা হচ্ছে যে ইয়ার প্লাগ দেওয়া আছে, অর্থাৎ আপনার কানের সাইজ অনুযায়ী আপনি ইয়ার প্লাগগুলো হচ্ছে লাগিয়ে নিতে পারবেন। দুটা ব্যাটারি দেওয়া আছে এবং একটা ব্রাশ দেওয়া আছে, অর্থাৎ হচ্ছে যে এই অ্যাম্পলিফায়ারটি হচ্ছে যে পরিষ্কার করার জন্য আপনি হচ্ছে ব্রাশটি ইউজ করতে পারেন। ওকে, তো আমি অ্যাম্পলিফায়ারটা বের করে নিচ্ছি, অ্যান্ড হচ্ছে ইয়ার প্লাগগুলো বের করে নিলাম। দেন বক্সটা আমি রেখে দিচ্ছি। তো এইখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই অ্যাম্পলিফায়ারটির হচ্ছে যে উপরের দিকে হচ্ছে যে দুইটা অপশন এবং একটা হচ্ছে যে হোল আছে। হোলটার মাধ্যমে অ্যাকচুয়ালি হচ্ছে সাউন্ডটা হচ্ছে যে পিক করে, অ্যান্ড হচ্ছে যে এই সুইচটার মাধ্যমে এটা অন অফ করে থাকে। অ্যান্ড হচ্ছে যে এর উপরে যে হোলটা আছে বা হুইলটা আছে, এইটার মাধ্যমে হচ্ছে যে আপনার ভলিউম আপ ডাউন করা হয়, অর্থাৎ হচ্ছে যে ভলিউম কমানো বা বাড়ানো হয়ে থাকে। ওকে, আর এই পাশটাতে যেই হচ্ছে যে হোলটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে থেকে হচ্ছে যে সাউন্ডগুলো বের হয়, অর্থাৎ এইখানেই আপনার হচ্ছে যে যেই ইয়ার প্লাগগুলো আছে, অর্থাৎ আমি যদি ইয়ার প্লাগগুলো দেখাই, এই ইয়ার প্লাগগুলো হচ্ছে যে আপনার যেই অ্যাম্পলিফায়ারটি আছে সেই অ্যাম্পলিফায়ারটির সাথে এভাবে লাগিয়ে নিতে হবে। ওকে, দেন এটা হচ্ছে যে মোটামুটি হচ্ছে যে এখন আপনার কানে দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে। এখন আপনি চাইলে এটা কানে দিতে পারবেন এবং এটা আপনার কান থেকে পড়বে না, কারণ এটা কানে অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন এইটা হচ্ছে যে সব থেকে ছোটো হচ্ছে যে এয়ার প্লাগটি, এখানে এটা মাঝারো সাইজের এয়ার প্লাগ, তার থেকে একটু বড় হচ্ছে যে এইটা হচ্ছে যে একটা এয়ার প্লাগ। দেন আরেকটা এয়ার প্লাগ আছে, সেটা হচ্ছে এইটা, অর্থাৎ চারটা এয়ার প্লাগ। আপনার যেটা হচ্ছে যে আপনার কানের সাথে লাগবে বা যেটা হচ্ছে যে ফিটিং হবে, আপনি সেটা লাগিয়ে হচ্ছে যে ব্যবহার করতে পারবেন। ওকে, দেন হচ্ছে যে আপনি এখানে হচ্ছে যে দুইটি ব্যাটারি পেয়ে যাচ্ছেন লং লাস্টিং এর জন্য, অর্থাৎ আপনি হচ্ছে যে অনেক সময় ধরে বা হচ্ছে যে 1-2 মাস হচ্ছে যে আপনি ইউজ করতে পারবেন রেগুলারলি দুইটা ব্যাটারির মাধ্যমে। তো আমি যদি হচ্ছে যে ব্যাটারিটা হচ্ছে যে খুলি একটা, তো এই হচ্ছে যে ব্যাটারি, অ্যান্ড এই ব্যাটারিটা হচ্ছে যে আমরা এখানে কোথায় লাগাবো? তো অনেক ছোট একটা হচ্ছে যে অ্যাম্পলিফায়ার, এই অ্যাম্পলিফায়ারের মধ্যে আমরা কোথায় লাগাবো, তাই না? তো এই অ্যাম্পলিফায়ারের নিচের দিকে হচ্ছে যে আমরা ব্যাটারি ইন করার যে পোর্টটা, সেই পোর্টটা পেয়ে যাবো। এখানে দেখেন যে আপনার একটা শেপ টাইপের আছে, যদি আপনারা দেখতে পান, এখানে আমি একটু জুম করে দেখাই দিই, এই যে শেপ টাইপের আছে, এইটা যদি আপনারা হচ্ছে যে টান দেন তাহলে দেখবেন যে এইভাবে আপনার খুলে যাবে, অর্থাৎ ব্যাটারি প্লাগের যে অপশনটা, সেই অপশনটা কিন্তু আপনার এখানে চলে আসবে। ওকে, দেন আপনি এখানে ব্যাটারিটা হচ্ছে যে ইনক্লুড করে দিবেন, অর্থাৎ এইভাবে ধরবেন, ধরার পরে এটা উপরের দিকে থাকবে। দেন ব্যাটারির হচ্ছে যে এই নিচের পার্টটা নিচের দিকে দিবেন, দিয়ে এটা জাস্ট হচ্ছে যে ভিতরে ইন করে দিবেন। এইভাবে ইন করে দিলে এটা হচ্ছে যে এখন আপনার ব্যবহার করার জন্য রেডি হয়ে যাবে। এটাকে জাস্ট আপনি এখন অন বাটনে ক্লিক করে আপনি এটা এখন ব্যবহার করতে পারেন। আপনি হচ্ছে যে চাইলে হচ্ছে যে হুইলের মাধ্যমে সাউন্ড, যে বাটনের হুইল, সেটার মাধ্যমে আপনি সাউন্ড কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, যে হচ্ছে যে এটা আপনার যতটুকু হচ্ছে যে সাউন্ড দরকার আপনি ততটুকু হচ্ছে যে ব্যবহার করে নিতে পারবেন, অর্থাৎ আপনার ব্যবহারের জন্য যেভাবে সেটিং করার দরকার আপনি সেভাবে সেটিং করে নেবেন। আর তাছাড়া তো ইউজার ম্যানুয়াল গাইডটি আছে, এই ইউজার ম্যানুয়াল গাইডটির মাধ্যমে আপনি আরও বিস্তারিত হচ্ছে যে সব কিছু জেনে যাবেন এই অ্যাম্পলিফায়ারটির মানে বিষয়ে। হেয়ারিং অ্যাম্পলিফায়ারটির তাদের জন্য যারা কানে কম শোনে বা দূরের কথা শুনতে পান না, এবং যারা একেবারেই শুনতে পান না,
তাদের জন্য এই অ্যাম্পলিফায়ারটি কোনো কাজে আসবে না। অর্থাৎ যারা হচ্ছে যে জন্ম থেকে হচ্ছে যে শুনতে পান না, বা হচ্ছে যে কাছে এসে অনেক জোরে বললেও সে শুনতে পায় না, তো তাদের জন্য এইটি না। যারা আস্তে শুনতে পায়, অর্থাৎ হচ্ছে যে আপনার কাছে এসে ফিসফিস করে বললে বা হচ্ছে যে আস্তে আস্তে কথা বলে সে শুনতে পায় না, বা দূরের কথা হচ্ছে যে জোরে বললেও সে শুনতে পায় না, বাট হচ্ছে যে কাছে এসে জোরে বললে সে শুনতে পায়, তারা হচ্ছে যে এই অ্যাম্পলিফায়ারটি ব্যবহার করতে পারেন। অর্থাৎ হচ্ছে যে অনেক মুরব্বী আছে যারা হচ্ছে যে সমস্যায় বেশি পড়ছেন, বা হচ্ছে যে অনেক হচ্ছে যে ইয়াংও আছে যারা হচ্ছে যে কানে একটু কম শোনেন, তারা হচ্ছে যে এটা ব্যবহার করতে পারেন। আপনারা হচ্ছে যে সাউন্ড ক্লিয়ার পাবেন এবং দূরের সাউন্ডগুলো হচ্ছে যে আপনি অতি সহজেই হচ্ছে যে অ্যাম্পলিফায়ারের মাধ্যমে বুঝতে পারবেন। আর এই প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে আপনারা হচ্ছে যে ভিডিওর নিচে ডিসক্রিপশনে হচ্ছে যে আপনার এই প্রোডাক্টের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেইখান থেকে ক্লিক করে অর্ডার করতে পারেন, অথবা ভিজিট করতে পারেন www.emailshop.com। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।